নমস্কার বন্ধুরা, আনন্দ সংবাদ দিশা এগ্রিকালচার এবং গোট ফার্ম নিয়ে আসলো পশ্চিমবঙ্গের প্রায় সব থেকে বড় গোট ফার্ম। নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন দিয়ে আমাদের এই ভিডিওটা শুরু করছি। আপনারা যারা এই ব্যবসার সঙ্গে সরাসরি যুক্ত তারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের সমস্তভাবে আমরা সাহায্য করতে পারবো এই ব্যবসার ক্ষেত্রে এবং এই ব্যবসায় কিভাবে ছাগল কেনা বেচা হয়, ব্রিডিং করা হয়, কিভাবে পরিচর্যা করা হয়, কি ধরনের খাবার দিলে এরা অল্প সময়ের মধ্যে অনেকটা গ্রোথ করে, এই সমস্ত বিষয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আসুন আপনারা। এই দিশা এগ্রিকালচার এবং গোট ফার্মে ভারতবর্ষে প্রায় প্রতিটি প্রজাতির ছাগলের ব্রিডিং করা হয়, যেমন তোতাপুরি, সিরোহি, গুজরি, সোজাত, জমনাপুরি, কোরালিকোটা, জাকরানা এবং ব্ল্যাক বেঙ্গল। এই সমস্ত প্রজাতির ছাগল এখানে কিভাবে পরিচর্যা করা হয়, কিভাবে লালন পালন করা হয়, কিভাবে ব্রিডিং করা হয়, এই সমস্ত বিষয়ে আমরা পরবর্তী ভিডিও আরও বিস্তারিতভাবে জানব। এই সমস্ত প্রজাতির ছাগলগুলির পরিচর্যা করার জন্য এক আদর্শ পরিবেশের প্রয়োজন এবং সেই বিষয়টি মাথায় রেখে আমাদের এখানে এই বিশাল খামারটি নির্মাণ করা, যাতে এই আদর্শ পরিবেশে, এই খোলামেলা পরিবেশে ছাগলগুলি অতি সহজে সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে ওঠে, অল্প দিনের মধ্যেই ভালো এরা ওয়েট গেইন করতে পারে। এদের খাদ্য হিসাবে দেওয়া হয় সবুজ পাতা, ঘাস, ছোলা এবং দেশীয় কিছু উপকরণ দিয়ে তৈরি একটা মিশ্রণ। এছাড়া রয়েছে সুদূর রাজস্থান থেকে ইম্পোর্ট করা হাঁড়িপাত্তি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই হাঁড়িপাত্তি হচ্ছে ছাগলদের এক আদর্শ খাদ্য। এটি অত্যন্ত সুষম এবং ছাগলরা এটি অত্যন্ত সহজেই হজম করতে পারে। এই হাঁড়িপাত্তি শুধু আমাদের এই ফার্মের ছাগলদের খাওয়ানো হয় না, তার সঙ্গে সঙ্গে এই হাঁড়িপাত্তি আমরা ফার্ম থেকে বিক্রিও করে থাকি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই হাঁড়িপাত্তি আমরা বিক্রি করি। হ্যাঁ বন্ধুরা, গুরুত্বপূর্ণ বিষয়টা তো বলাই হয়নি, আমরা 2020 থেকে প্র্যাকটিস শুরু করেছি এবং 2022-এ এসে আমরা ছাগল বিক্রি করতে শুরু করেছি। তো আপনারা আসুন, এসে আমাদের খামারে ভিজিট করুন। খামারের সমস্ত তথ্য, ঠিকানা এবং ফোন নাম্বার আমাদের ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে। ধন্যবাদ।